হ্যালো ভিউয়ার্স, আমি একটা চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে আপনি ফানি সাউন্ড ডাউনলোড করবেন। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আমার চ্যানেলে পরবর্তী ভিডিও পাওয়া। হ্যালো ফ্রেন্ড, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি বেছে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর আপনি এখানে আপনাকে লিখে সার্চ দিতে হবে ফানি সাউন্ড। তো আপনি ফানি সাউন্ডে ঠিকঠাকভাবে লিখে সার্চ দিবেন। তো আমার এখানে লেখা আছে, আমি সার্চ দিলাম। তো আপনার সামনে এরকম কিছু ভিডিও শো করবে, আপনি এগুলো না দেখে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট। তো আপনি এই লিঙ্কটার উপরে ক্লিক করুন। আপনি এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার অরিজিনাল ফানি কিছু সাউন্ড এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনার ডাউনলোড অপশন দেওয়া আছে, খুব সহজে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এখানে এমন এমন কিছু ফানি সাউন্ড পাবেন যেগুলি আপনাদের ফানি সাউন্ড অনেক সাউন্ডটি ক্লিয়ার হবে, অনেক একটু বড় সাইজের হবে। আপনি এখান থেকে কেটে ছোট করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের যদি এটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে।